গুড মর্নিং বন্ধুরা, আমি রূপালি। স্বাগত আমার চ্যানেল রূপালি সিম্পল লাইফস্টাইলে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:35 আর আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চা। উঠেছি খানিকটা আগে, কি করবো বুঝতে পারছি না, কারণ মেয়ে পড়তে চলে গেল, একটু আগেই বেরোলো মেয়ে পড়তে চলে গেছে। আর বর সকালবেলা গেছে, মানে ভোরবেলা উঠে বেরিয়ে চলে গেছে কলকাতা গেছে, তার মাসি বাড়ি। চলে আসবে যদিও বা, তার মাসি বাড়ি গেছে। আর বাজারহাট কিচ্ছু করেনি বলতে দোকানে বলে দিয়ে গেছে যে নিয়ে আসতে, কিন্তু আমি এখনও যেতে পারিনি। মেয়ে বেরোলো, সমস্ত মানে কাজ হয়ে গেছে, সকালের বাসি কাজ, কিন্তু জামা কাপড়গুলো কাচা হয়নি। তো এমনি সকালের বাসি কাজ বলো, ঘর ঝাড় দেওয়া, ঘরটা মুছিনি, ঘরটা একটু পরে মুছবো, মানে স্নানের আগে আগে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, পুজো দেওয়া, মানে পুজোটা আমি দিইনি, পুজো মেয়ে দিয়ে গেছে, বলেছে ওর স্নান টান করে যেহেতু বেরিয়ে গেল, তাই বললো মা তাহলে আমি পুজোটা আমি দিয়ে দিই। সকালে একটা বড় কাজ হয়ে গেল, সব কিছু দিয়েছি, ও চলে গেছে স্নান টান করে খেয়ে দিয়ে। আর আমি চা খাচ্ছি। এখনই আমার মানে একজন ফোন করলো, আমার এসিটা সার্ভিসিং করা হয়নি, তো বিনা সার্ভিসিংয়ে চালাচ্ছি। কোম্পানির লোকেরা, দোষটা আমারই, 1 বছরের থাকে, তো আমি সেই বছর টাইম চেঞ্জ হয়ে গেছে, যার ফলে আমি কিছু করতে পারিনি। তো এখন আমাকে পয়সা দিয়ে লোক মানে আনতে হচ্ছে, তো নিয়ে আসবো। আর আমার ফ্রিজের একটু সমস্যা হচ্ছে, ফ্রিজ কিছুতেই বরফ জমছে না, জানি না কেন। তো তার জন্য লোক আসবে, আমাকে ফোন করে বললো যে আমি যাচ্ছি। তো আমি যখন একটু বাজারে যাব তার উপায় নেই, কারণ কখন চলে আসে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে তাড়াতাড়ি করে ওই দিকটা গুছিয়ে রাখি, কারণ আসবে বললো, দেখা যাক কী হয়। তো আসলে তো নিশ্চয়ই তোমাদের দেখাবো। চলো চাটা খাই তাড়াতাড়ি। মিস্ত্রির ভাইরা এসে গেছে, ওরা কাজ করছে, মানে এরা খুবই ছোটো তাই ভাই বললাম। আর ওই যে দাদা দেখছো, উনি ফ্রিজ ঠিক করছে, 4 জন এসছে মোট। আর এটাকে মিস্ত্রি মানে এসিটাকে পুরো রেইনকোটের মতন ঢেকে নিয়ে ওকে মানে ওয়াশ যেটা হচ্ছে, তো জলটা নিচে পড়ছে, সেই নিয়েও বলছে যে একটা গামলা বা বালতি দিতে, সেটা করছে। তো আমি কোনোদিনও দেখিনি এরকম করছে ওরা দুজন, আর এই যে জল টল যাতে না পড়ে সেই জন্য সব কিছু ঠিক করছে, এবং ভালো করেই কাজ করছিল ওরা, যথেষ্ট সুন্দর। আমি ওদের সঙ্গে একটু বকর করছি এবং দেখছি। আর ওই দিক থেকে এসির ফ্রিজের দাদা জিজ্ঞাসা করছে যে আজকে তাহলে কি রান্না হবে, কখন রান্না। যে দাদা আমাদের অনেক দিনের পরিচিত, মানে যখন থেকে আমি ফ্রিজটা কিনেছি তখন ফ্রিজের কিছু হলেই এই ফ্রিজের দাদাই আমার বাড়িতে ফ্রিজে সব ঠিক করে দিয়ে যায়, মানে একদম মানে চেনা পরিচিত ফ্যামিলি মেম্বারদের মতন। তো সেটাই গল্প করছে যে মেয়ে কোন ক্লাসে পড়ে না পড়ে, সব দাদা এসছে অনেক দূর থেকে। তো এইখানে ওনার অনেক কাজ থাকলে তবে আসে, কিন্তু যেহেতু আমার এখানে জানা পরিচিতি আছে, তাই দাদা বললো যে বোন তুমি বলেছো, তাই জন্যই আসলাম। আর ওই এসির লোকটা যে করবে তাকে ওই দাদাই নিয়ে এসছে। খুব প্রবলেমে ছিলাম, কোম্পানির লোকেরা করে দিয়ে যায়নি না, ওটা আমারই ভুল, যার জন্য এই পয়সা দিয়ে এখন করাতে হচ্ছে। 1 বছরের মধ্যে করাতে হতো, কিন্তু সেইটা এখন আমার করাতে হচ্ছে, কি আর করা যাবে। চলো দেখি কতদূর কী হয়। এসিটাকে তো একদম খুলে মানে দেখেই কেমন লাগছে, তো আমি ভাবছি যে কেমন আবার কখন কী করা, ওর বডি স্ট্রাকচারগুলো পড়াবে। তো ছেলেগুলো ওগুলো বাইরে ধুতে নিয়ে গেছে, এই সব লাগাক, আর এদিকে দাদাও সব ইয়ে করছে। এসি সার্ভিসিং করার জন্য লোক আসলো, তো করে নিলাম। আর ফ্রিজটাও করলাম, কারণ ফ্রিজে আমার বরফ জমছিল না, বরফ যাও জমছিল সেই চাক হয়ে, একটা মৌচাকের চাকের মতন চাক হয়ে রয়েছে বরফটা, কোনো কিছু জমছিল না। তো এসি ঠিক করালাম, ফ্রিজ ঠিক করালাম, অনেকগুলো টাকা বেরিয়ে গেল, অনেকগুলো। কিছু করার নেই, এগুলো এইসব জিনিসগুলো ঘরের, এগুলো আমাদের জীবনের মানে কি বলবো, আমাদের পাখি, দেখো আমি ভয় পেয়ে গেছি। তো এগুলো আমাদের জীবনে একটা জরুরি জিনিস, যেগুলো ছাড়া আমরা কিছু করতেই পারি না। মানে
আমরা এইসব জিনিসের উপরে এতটাই ডিপেন্ড হয়ে গেছি যে আমাদের অন্য কিছু আমরা ভাবতেই পারি না। আগে দেখো মানুষের এসি ছিল না, ফ্রিজ ছিল না, গ্যাস ছিল না, হ্যাঁ সব ছিল না, ইলেকট্রিক ছিল না, মেন যেগুলো ইলেকট্রিক ছিল না, তখনও কি মানুষ বাঁচেনি? অবশ্যই বেঁচেছে। কিন্তু এখন আমরা এত ডিপেন্ডেন্ট হয়ে গেছি এর উপরে, এতটাই নির্ভরশীল যে আমরা অন্য কিছু ভাবতেই পারছি না। তো এগুলোকে আমাদের সারাতেই হবে। যেমন আমাদের শরীরে কোনো কিছু হয়ে গেলে যেমন আমাদের সারাতে হয়, তো আমাদের এখন এই সেরকম কন্ডিশন হয়ে গেছে। তো চলো, এত জ্ঞান দিয়ে ফেললাম। এখন আমার রান্না হয়নি, বর চলে আসবে, একটু পরেই আসবে। তো বললো যে আসছি, ভালো কথা, আসুক, গেছে কলকাতায়, সকালবেলা বেরিয়ে গেছে। তো সেগুলো এখন আসুক, এসে কি নিয়ে আসবে বাজারে জানি না। তো আমি ঘরটা মুছে নিই, আর কটা জামা কাপড় রয়েছে এগুলো কেচে নিয়ে, অল্প কটা, বেশি না, জামা কাপড় আছে, কেচে নিয়ে আমি এদিকে এগুলো সব করে নিই। তারপরে আমি রান্না যখন করছি তোমাদের নিশ্চয়ই দেখাচ্ছি কি রান্না করছি। চলো বেশ বসবো না, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে সেটাই তোমাদের বলছি। তো চাদরটা এত নোংরা হয়ে গেছিলো এসি ঠিক করার জন্য, তো আবার চাদরটা চেঞ্জ করে অন্য চাদর পাচ্ছি। আর আমার চুল উঠে যাচ্ছে, সেইটা তোমাদের দেখাচ্ছি। টাক পড়ে গেছে, বয়স হচ্ছে তো, তো কী আর করা যাবে, মানতেই হবে সব কিছু। আর মেয়ের ডলফিনটা দেখো পড়ে আছে ওইদিকে, ওটাকে এখন সরাবো, সরিয়ে নিয়ে চাদরটাকে চেঞ্জ করে অন্য চাদর পেতে বেড কভারটা পেতে দিতে হবে। তো এখন সেটাই করছি, কাজ করছি, গরম লাগছে প্রচুর পরিমাণে, তো ভালো লাগছে না, কিন্তু তাও ভিডিও করছি, বক বক করছি। তো এই চাদরটা অনেক দিনের চাদর, সেটাই তোমাদের বলছি। মানে সেখানে তো এখন আমি ভয়েস দিচ্ছি, কিন্তু সেই সময় বক করছিলাম। এটা আমার অনেক পুরনো চাদর, কিন্তু চাদরটা এত ভালো, মানে পুরো পিওর কটন। আর ডলফিনটাকে ওখানে রাখলাম, মানে ভেবেছিলাম অন্য কোথাও রাখবো, নাহলে মেয়ে আবার বকা দেবে, তাই ওখানেই আবার রাখলাম। এখন চাদরটাকে চেঞ্জ করে ঠিকঠাক করে পেতে নিই। আর আমার তোষকটাকেও ঠিক করতে হবে, দেখি এবার শীতের সময় এগুলো একটু ঠিক করে নেবো, কারণ অনেক দিনের তোষক তো, মা দিয়েছিল। রান্নার জন্য কেটে নিয়েছি যে ক্যাপসিকাম, মেয়ে যেহেতু চিকেন খায় না, তাই জন্য ক্যাপসিকাম দিয়ে চিকেন হবে। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এখন বাজে দুপুর 2:30। তো আমি এখন মানে রান্নাবাড়ি করবো, অসহ্য গরম লাগছে, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। এদিকে বিছানা সব গুছিয়ে একদম টিপটপ কাজ আমার কমপ্লিট। রান্না আমার হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, রান্নাটা ওইদিকে হয়ে গেছে, মানে চলছে আর কি, হয়ে যাবে এক্ষুনি। রান্নাঘর মোছা হয়ে গেছে, ওই দেখো সব মাংস রান্নাও হয়ে গেছে। এদিকে সমস্ত ঘর দুয়ার মুছে বাসন মেজে আমি একদম, এই যে মাংসটা দেখাচ্ছি, দেখো কালারটা দেখো, সুন্দর হয়েছে। শুধু মাংসের ঝোল আর ভাত। আমি এখনও আসেনি, ব্যাস যাবো স্নান করতে। স্নান করে তারপরে একটু বসবো, পাম্প চালিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা। সেই মানে দুপুরবেলা তখন তোমাদের বললাম স্নান করতে যাব, তো তখন স্নান করে তারপরে মানে রান্না করেছিলাম কিন্তু খাইনি। তো এখন এত খিদে পেয়ে গেছে, এই যে নিয়েছি 2টো সিঙ্গাড়া আর একটা চপ, খুব খিদে পেয়েছে খুব। তো আর মেয়ে খাচ্ছে হচ্ছে, দেখাচ্ছে তোমাদের কী খাচ্ছে। মেয়ে গিয়েছিলো, আমার ভালো লাগছিলো না বলে মেয়েকে বললাম তুই যা, ও গিয়ে নিয়ে আসলো সিঙ্গাড়া চপ। এটা খাবো, এটাই হয়তো রাতের ডিনার হয়ে যেতে পারে, বা কিছু। দুপুরে রান্না করলাম 50টা করে, কিন্তু কপালে ভাত জুটলো না, মানে কী বলবো আর। ভেবেছিস মেয়ে দেখো কী খাচ্ছে, মেয়ে নিয়ে এসছে মোমো। এটা কিসের চাটনি? এটা কি জানি কিসের চাটনি, এটা বেশি এইটা না, এইটা এটা পুদিনা চাটনি, ভালো হয় না পুদিনা। তুমি মোমো কিনে নিয়ে আসলো, ওই যে স্যুপ, এই যে মোমো চাটনি, তো এখনও খাবে। ঘড়িতে বাজে 10:45 রাত, আর আমি করে নিয়ে এসেছি চাউমিনটা করেছি আলু দিয়ে, আলু ডিম ক্যাপসিকাম সব দিয়ে, পেঁয়াজ লঙ্কা সব দিয়ে করেছি। তো এতটুকুই করেছি। বরের জন্য করেছি সিদ্ধ ভাত, সে সিদ্ধ ভাত খাবে।
আর ভাত বসিয়ে দিয়েছি, তা আমরা খাবো। আর এইখানটা কি হয়েছে, মানে চুলকে চুলকে মরছে, জানি না কি। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে গরমে, যাকে বলে। প্রচুর গরম লাগছে। তো কালকে কি করে ডিউটি যাবো সেটাই চিন্তা করছি এই গরমের মধ্যে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। পাগলের মতন হয়ে আছি। ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। টাটা, গুড নাইট।